ওরে বাংলাদেশের মেরে তুই হেইলা দুইলা যাস একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস হ্যালো হেভি মা, তোমায় কেমন আছো? ভালো আছো? আচ্ছা নানা চব্বো আচ্ছা আমি খালি সত্যি অনেক মোটা হয়েছে। আমি শুধু সত্যি আমার আম্মু চিনি দিয়েছে। আমার আম্মু সবাই দিয়েছে। আমার সে মনে দাঁড়তেছে বারবার দাঁড়তেছে তো বাইবত না আমাদের সুন্দর দাঁড়তে। আমি মাসে যাচ্ছি, তুমি তো বাবা আমি শুনছি আনছি আমার ভাই আমার কাছে এসে আমরা তো নানা করতেছি, তেল দিছি, মোটর দিছি আর আমরা নানা করতেছি। মনে সব হবো এমন এমন ডুববে এবং আমরা নাড়া সব আমার দাদু বাড়িটা আমার বাড়ি যাচ্ছে সবাই দুটো সোমবার
আমার নানা সে আমি এখন খাবো, এখন খাবার খাবো তো ডুববো। আমি বাস খাবো। মজা। তা আমার দুধু তেমন দেয় না আমাকে, আমি দুধু চুট খাই, তোমরা খাও। 12 সাবা শুদ্ধ। টাটা, বাই বাই।